গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানুষের সবাইকে স্বাগত জানাই। আমার মানুষের সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি আছি। তো ভাবলাম আমার আজ একটু কাশি হয়েছে, মানে কি সূক্ষ্ম কাশি টাইপের হয়েছে, মানে এমনি জাস্ট হয়েছে। তো ভাবলাম একটু কফ চ্যালেঞ্জ তোমাদের কাছে করাই যেতে পারে। তো চলো বেশি দেরি না করে চ্যালেঞ্জটা আরম্ভ করে দিই। পেট গরমের কাশি হয়েছে, কফ টপ কিছু নেই, এমনি জাস্ট হচ্ছে। আছে এটা রিয়েল। কাশি চেপে রেখেছে। শরীরটা ভালো না বন্ধুরা একদম। মানে যখনই কাশিটা আসছে তখনই তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে? তো আবার যখন কাশি আসবে কাশিটা এসছে সেই জন্য আমার অন্য কোনো সর্দি টর্দি নয়, এমনি এটা সূক্ষ্ম কাশি হয়েছে, মানে গ্যাস থেকেও হয়, এটা সূক্ষ্ম কাশি। সর্দি পুরো ক্লিয়ার, সব কিছু সেরে গেছে। অনেক বড় ডাক্তার দেখিয়েছি।
ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা শেষ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে আবার নতুন নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে হাজির হবো।